ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে ভাবছি আপনাদের একটা নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। আর এই নিরামিষ রেসিপিটাতে আমার লাগছে কুমড়ো শাক, কুমড়ো, কাঁঠালের বিচি, আলু আর বড়ি। এগুলো দিয়ে আমি একটা নিরামিষ রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আমি কুমড়ো শাক কাটতে যাচ্ছি। যাও। দেখুন আমার বর এখন কুমড়ো শাক কাটতে গিয়েছে। ওই যে দেখুন। তো দেখুন আমার বর এখন কুমড়ো শাক কেটে এনেছে। ওই যে দেখুন কি সুন্দর শাকগুলো। তো দেখুন আমি এখন এই কুমড়ো শাকগুলো কেটে নিচ্ছি, এরপরে আমি বাকি সবজিগুলো কেটে নেব। দেখুন আমার এগুলো কুমড়ো শাকগুলো কাটা হয়ে গেছে, এবার আমি এগুলো ধুয়ে নেব জলে। এরপরে আমি কুমড়োটা কেটে নেব। কুমড়ো, আলু, কাঁঠালের বিচি সব কেটে ধুয়ে নেব। এর থেকে আমি এই শাকগুলো 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এর থেকে এই শাকগুলো বেছে বেছে আমি তুলে নেব। তারপরে আলু আর কুমড়োগুলো তুলে নেব। সবজিগুলো আমি ধুয়ে নিয়েছি, এবার কাঁঠালের বিচিগুলো এভাবে ধুয়ে নেব। সবজিগুলো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে রাখবো আর আদাটা কেটে বেটে নেব। এই দেখুন আদাটা অল্প একটু নিয়েছি, বেশি নেই। আদাটা কেটে ভালো করে ধুয়ে নেব, তারপরে আদাটা বেটে নেব। আদাটা এবার আমার হামানদিস্তাতে এভাবে বেটে নিচ্ছি। দেখুন এখানে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি। এই জিরের গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ আর অল্প একটু পাঁচফোড়ন নিয়েছি। এই যে
দেব না, কারণ তরকারিটা মাখা মাখা হবে, তাই অল্প পরিমাণ জল দিয়েছি যাতে এগুলো সিদ্ধ হয়, সিদ্ধ হয়ে তরকারিটা মাখা মাখা হয়ে যায়। এতে আমি আরেকটুখানি লবণ অ্যাড করে দেব। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। এবার আমি এই ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি বড়ি ভাজাটা আপনাদের দেখাইনি, কারণ এই বড়ি ভাজাটা দেখালে ভিডিওটা আরো অনেকটা বড় হয়ে যাবে। সেই জন্য ভিডিওটা শর্ট করার জন্য আমি বড়িটা আগে ভেজে রেখেছিলাম। আর এখন দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, আরো 2-3 মিনিট ভালোভাবে ফুটবে আর তরকারিটা মাখা মাখা হবে। দেখুন আমি 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম বড়িগুলো দেওয়ার পরে। এবার আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেবো। দেখুন কিরকম গলে গিয়েছে। আমি একটু ভালো করে নাড়াচাড়া করে এগুলো একটু ঘেটে নেব। এরপর এতে 1 চামচ ঘি দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। আর একটুখানি নাড়িয়ে নিই। এবার আমি নামিয়ে নেব। এবার দেখুন তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, কি সুন্দর মাখা মাখা হয়েছে আর এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। নিশ্চয়ই দারুণ খেতে হবে। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই খুব সুন্দর হবে। ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিলাম।